সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরের যে সকল দর্শক আমাদের প্রতিবেদনটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, গ্রামে গঞ্জে কিন্তু দেখতেই পাচ্ছেন যে একদম বাড়ির উঠোনে অনেকটা বলা চলে যে ঘরের পাশেই থাকার ঘরের পাশেই ছোট্ট পরিসরে গরু লালন পালন করা হয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকটি গাভী এবং দুটি বাছুর দেখতে পাচ্ছি। এই খামারি তিনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন। দেশের বাইরে থেকে এসে কেন তিনি গরু লালন পালন শুরু করলেন এবং গরু লালন পালন করে আসলে এখন কেমন আছেন, কোন অবস্থায় আছেন, সেই সব বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা অনেকেই মানে বলে থাকেন যে প্রান্তিক খামারিরা তাদের খামারের জীবনযাত্রা তুলে ধরার জন্য এবং খামার করে আসলে কতখানি লাভে আছেন নাকি লসে আছেন, উভয় বিষয়টা আমরা কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি উন্নত জাতের কয়েকটি গাভী এবং এখানে কচুরি পানাও খেতে দেওয়া হয়েছিল। আসলে এই খাবারগুলোর মধ্যে গরুর ভিটামিন জাতীয় কোন ধরনের কাজটা করে আমরা জানার চেষ্টা করব। চলুন আমরা কথা বলি সেই ক্ষুদ্র খামারির সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। কি নাম আপনার? খোরশেদ আলম। খোরশেদ ভাই। আচ্ছা ভাই, আমরা জানলাম যে আপনি দেশের বাইরে ছিলেন। কোন দেশে ছিলেন? বাহারাইন। বাহারাইন। কতদিন ছিলেন? 3.5 বছর। 3.5 বছর। তারপরে বিদেশ থেকে এসে কি গরুর খামার করলেন? না ভাই, আমি কৃষি কাজ করতাম আগে, কৃষি কাজ করে এরপরে গরু লালন পালন করি বর্তমান। গরু লালন পালন করেন, কৃষি কাজ করেন না এখন? হ্যাঁ, কৃষি কাজও করি। মানে কৃষি কাজের পাশাপাশি গরু লালন পালন করেন? হ্যাঁ। গরু পালার আগ্রহটা কেমন ভাবে, কিভাবে পেলেন? এই জন্য কৃষি কাজ করতাম, কৃষি কাজ করতে এরপরে আস্তে আস্তে এই গাভি কিনে আরম্ভ করলাম। না, সেই উৎসাহটা পালেন কি করে? এই আশেপাশে আছে না এগো দেখা দেখি। আশেপাশে দেখে যে আপনি গরু পালন শুরু করলেন, আশেপাশের মানুষ তো গরু পেলে লসে আছে, তাহলে আপনি এই রিস্কটা কেন নিলেন? অনেকদিন পাইলা যাইলে কেমন চালান কেমন পাওয়া যায়, আলহামদুলিল্লাহ দেখি। মানে সাহস করে শুরু করলেন, বাকিটা দেওয়ার মালিক আল্লাহ। দেওয়ার মালিক আল্লাহ। আচ্ছা, কয়টা গরু দিয়ে শুরু করলেন আপনি? প্রথমে একটা কি গাভী গরু ছিল না বাছুর ছিল? প্রথমে হাড় গরু ছিল, হাড় গরু বিক্রি করে এরপরে গাভী শুরু করলাম। একটা হাড় গরু কিনছিলেন? আচ্ছা, হাড় গরু বিক্রি করে গাভী কিনলেন। আচ্ছা, সেটা কতদিন আগে? এই বিদেশ যাওয়ার পরে 4 বছর আগে। আচ্ছা, গাভী। আসলে এখন আপনি কেমন আছেন গরু লালন পালন করে? মানে মোটামুটি ভালো আছি ভাই। মোটামুটি ভালো আছেন? আচ্ছা, আমরা একটু গরু দেখি আগে, তারপরে কথা বলবো। আমরা এই যে গাভীটা দেখতে পাচ্ছি, খুবই স্বাস্থ্য সবল বা সুন্দর দেখতে পাচ্ছি। গাভীটা কেনা আপনার? হ্যাঁ, কিনা ভাই। কতদিন আগে কেনা? 1 বছর আগে। 1 বছর আগে। কত টাকাতে কিনছিলেন? এটা কিনেছে 1,80,000। 1,80,000 কি বাছুর সহ? না, বাছুর বাদে। বাছুর বাদে। এর এই বাচ্চা দিয়েছে আপনার এখানে? হ্যাঁ, দিছে। আচ্ছা, এটা কত কেজি দুধ দেয় এখন? এটা বর্তমান 10 কেজি দুধ দেয়। 10 কেজি বর্তমান গাভী আছে। গাভীন? হ্যাঁ। আচ্ছা, কিন্তু যখন দুধ দিত তখন কি 10 কেজি এক বেলায় দিত না 2 বেলায়? এক বেলায়। 2 বেলায় কতটুকু দিত? 15 কেজি। 15 কেজি। আচ্ছা, এটা যে বাচ্চা দিছে সেটা বাচ্চাটা কোন জাত পাইছে? বাচ্চাটা অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ান পেয়েছে। আচ্ছা, আর এটা মাঝেরটা? এটার মাঝেটা 2-3 মাস ধরে কিনছি। মানে কয়টা বাচ্চা দিছে? এই একটা বাচ্চা, আমার বাচ্চা একটা বাচ্চা আছে। এখানে আপনার এখানে আসে পরে একটা বাচ্চা দিছে? হ্যাঁ। আচ্ছা, এটা কতটুকু দুধ দেয়? এটা কোন বিয়ে দিতে হবে 10 কেজি বর্তমান। এক বেলায়? 2 বেলায় 16 কেজি। 16 কেজি। মাশাআল্লাহ, মোটামুটি ভালোই দেয়। কিন্তু গরু হিসেবে মনে হচ্ছিল যে আরো বেশি দুধ দেওয়া উচিত ছিল। আর এই গাভীটা কত কেজি দুধ দেয়? এটা আজকে 15 দিন ধরে, 1 সপ্তাহ ধরে বিয়েছে। 9 কেজি দুধ অন্তত নামে নাকি। আপনার এখানে কি প্রথম বিয়েছে? না, আগে বিয়ে দিছে। আগেও বিয়ান দিছে? কয় বিয়ান দিছে টোটাল? 2 বিয়ে এটা। 2 বিয়ান দিছে। আচ্ছা, তো এটা যখন স্বাভাবিক থাকে তখন দুধ দেয় কত কেজি? 8-9 কেজি। 8 কেজি বা 2 বেলায় 12-13 কেজি। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে কচুরি পানা খেতে দিচ্ছেন। কচুরি পানা ভাই আজকে প্রথম দিলাম, গাছ ভুসি খানা দিকে দিছে। ভুসি খাচ্ছে না কেন? আমি বলতে পারলাম না ভাই, আল্লাহ বলতে পারে। আল্লাহ বলতে পারে। কোন গরুটা? এই দুটোই খাইতে জানা না। দুটোই ভুসি খাচ্ছে না? না। তাহলে কি ডাক্তার নিয়ে আসেন নাই? না, আনিনি, আনবো। নিয়ে আসবেন? আচ্ছা, তাহলে খাচ্ছে না কয়দিন থেকে? এই সকালের থেকে। আজকে সকাল থেকে? এই কচুরি পানা কি খাচ্ছে এখন? এই হালকা হালকা খাইতে হবে। হালকা খাচ্ছে? কিন্তু এই অবস্থা থাকলে দ্রুত তো চিকিৎসা করা উচিত। হ্যাঁ ভাইয়া। এই যে বাছুরটা কতদিন হয়েছে? 12-13 দিন হয়েছে। 12-13 দিন হয়েছে। এটা কি জাত পাইছে? এটা কি জাত কয়? অস্ট্রেলিয়ান? অস্ট্রেলিয়ান। এটা হলস্টিন ফ্রিজিয়ান জাতটা।
আচ্ছা, এই যে আপনি বললেন যে বাইরে ছিলেন, বাইরে থেকে এসে গরু লালন পালন করে মোটামুটি ভালো আছেন, কিন্তু অনেকে বলতেছে যে লসে আছে, আসলে এর কারণগুলো কি? লসে লসে অনেকে থাকে ভাই ভুসির দাম বাড়তি, এই অবস্থা, দুধের দাম কম, দুধের দাম কম, ভুসির দাম বাড়তি, হ্যাঁ। তাহলে দুধ কত করে বিক্রি করেন? 50 অনেক 2 মাস ধরে বাড়াইছে, আগে 45 টাকা দিত। 45 টাকা ছিল, এখন 50 টাকা। হ্যাঁ তো এক বোতল পানি কিনে খেতে গেলেও তো 30 টাকা লাগে, হ্যাঁ ভাইয়া। তাহলে দুধের দাম হলো 50 টাকা, মানে খুব একটা ডিফারেন্স না। না আর এই যে খাবারের দাম এত বৃদ্ধি থাকার কারণে গরুর খরচ দিয়ে আসলে কি আয় থাকে কিছু? ওখানে ভাই সমান সমান হইতে হবে। সমান সমান? হ্যাঁ, তো সমান সমান এত কষ্ট করে, তাহলে তো বিদেশ থাকাই ভালো ছিল না? বিদেশ ভাই, বিদেশের মালিকও ভালো ছিল না। হ্যাঁ, বিদেশ মালিকও ভালো ছিল না, এই জন্য মালিকও ভালো ছিল না। না ভাই। তার মানে আপনি কি বিদেশের চেয়ে ভালো আছেন গরু পেলে? অনেক মোটামুটি আমরা আগে যে কাজ করতাম এই কাজ করি, কৃষি কাজ করি আর গরু লালন পালন করি। আচ্ছা, না আসলে এই যে 5 বছরে গরু থেকে কি আসলে কোনো আয় করা সম্ভব হয়েছে? এই যে বছরে 62 লাভ হয়, এই লাভ। বছরে 62টা লাভ হয়, হ্যাঁ, তার মানে মোটামুটি সারা বছর লালন পালন করে সমান থাকে, বছর শেষে 62টাই লাভে থাকে। 62 লাভে থাকে। আচ্ছা, এই যে রোগ বালাইগুলো মানে কিভাবে ই করেন, যে কি কি রোগের চিকিৎসা করেন? অনেক ডাক্তার নেই, ডাক্তার না, যেটা যে ওষুধ দেয় ওষুধেই কাজ করি, এই ওষুধে দিই। আচ্ছা, মানে ডাক্তার নিয়ে আসেন, নিজেরা তেমন কোনো অভিজ্ঞতা হয় না, বলতে হয় না, ডাক্তার যেটা বলে ওইটাই। কিন্তু এর ক্ষেত্রে তো ডাক্তাররা টাকা বেশি নিয়ে যায় না? মানে নিলে কি করতাম ভাই, আমরা তো কিছু জানি না। শিখতে হবে না? আগ্রহ নাই? আগ্রহ আছে, হপে পাল্লা আরম্ভ করছি, দেখি হ্যাঁ, হপে শুরু করলাম, দেখি আস্তে আস্তে অভিজ্ঞতা হইব, শিখতে দেখা করতে দেখতে দেখতে। অভিজ্ঞতা হয়ে গেলে কি তখন আরো বড় করে শুরু করবেন? হ্যাঁ, ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আচ্ছা, এই যে আপনি বাইরে ছিলেন, এখন বলতেছেন আপনি বাইরের থেকে এখন ভালো আছেন, আসলে আপনার এই অভিজ্ঞতায় প্রবাসে যে ভাইয়েরা আছে তাদেরকে কি পরামর্শ দেবেন? মানে আইলে গরু বা চুরি ফালবো, আর কি করবো, আর যেই হাউজিং বানাইতে হবে ভাই, হাউজিং এর অবস্থা টাইট, কিন্তু ফসল মসুল গাছ মুছ লাগান যাবো না, বুঝছেন? আচ্ছা, হাউজিং এর কারণে ঘাস লাগানো যাচ্ছে না, না, যার কারণে গুড়া ভুসি কিনে খাওয়াতে হয় বেশি, সেটা উচিত হইতে, এই জন্য খরচটা বেশি পড়ে। খরচটা বেশি করে। যে ঘাসের আবাদ যদি করা যেত বা নিজেরা করা যেত তাহলে একটু কম পড়তো। কম পড়তো। আচ্ছা, তো এই যে আপনি যে প্রথম গরু কিনলেন, এটা কি হাট থেকে কিনছিলেন? না, গ্রামের থেকে। গ্রাম থেকে? হাট থেকে কিনলে কি একটু কম দামে পেতেন না? অনেক হাটের গরুটা কি আইলে অসুখ হয়ে যায় বেশিরভাগ। অসুখ হয়ে যায়? এরকম কি হয়েছিল কখনো যে হাট থেকে আনার পরে? না, অন্য জায়গাতে আনছি, দেখছি এই অবস্থায়। আচ্ছা, 2-5 হাজার টাকা বেশি লাগে, গ্রামের থেকে নিয়ে জ্বালা ইয়ে আছে। সেক্ষেত্রে নতুন যারা করতে চায় তাদের কি পরামর্শ দেবেন, যে হাট থেকে নেবে না খামার থেকে নেবে? খাবার থেকে নিলে ভালো হয়। খামার থেকে নিলে ভালো হয়, কিন্তু খামার থেকে যদি আপনি গাভী কিনতে যান, তো খামারিরা তো দেখা গেছে যে যে গাভীটা দুধ বেশি দেয় সেই গাভীটা বিক্রি করবে না। মানে আপনি আমার ঠেক আজকে আমি এটা বিক্রি করে এলাম, এই জন্য এই গাভিটা আনন্দ দেবো। মানে ক্ষুদ্র বা প্রান্তিক যারা খামারি আছে ঠেকাই পরে বিক্রি করে, হ্যাঁ, ঠেকা বেড়ে বিক্রি করে। কিন্তু বড় খামারি তো আর ভালো গরু বিক্রি করে না। না, এরপর আরেক তো আনন্দ, আনন্দ লাগবো। খালি গ্রামের থেকে পাওয়া যাবে না সব গরু। আচ্ছা, হাটের তো। এই যে আপনি ধরেন যে আস্তে আস্তে কি আপনার অভিজ্ঞতা হচ্ছে গরু পালতে পালতে? হ্যাঁ, ওই হচ্ছে? হ্যাঁ। হ্যাঁ, তাহলে সামনে আরো বড় করার ইচ্ছা আছে, হ্যাঁ ভাইয়া। কিন্তু বলতেছেন যে গরু পেলে লসে আছেন, তারপর বড় করার ইচ্ছা কেন? ওর ইচ্ছা কি বড় করে দিই, ইয়া জানি। মানে বড় করলে কি তখন মানে এই গরু বেশি থাকলে দুধ বেশি হবে, হ্যাঁ, বা বিক্রির এটা একটু ওদিকের অ্যামাউন্টটা বেড়ে যাবে, হ্যাঁ। তার মানে ওই দিক দিয়ে কি লাভবান হতে পারবেন? মানে ভাই গোয়ালে দিনে সঙ্গে নিজে দোয়ানোর চেষ্টা করবো, নিজে দোয়ানোর চেষ্টা করবেন। হ্যাঁ। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে খুদ ভাত নাকি হ্যাঁ, যাও, যাও। এটা কয় বেলা খাওয়ান গরুকে? 2 বেলা। 2 বেলা। এর মধ্যে আর কি মিশাইছেন? এটার মধ্যে কিছু মিশাই নি, এরপর ভুসি, গমের ভুসি দেবো, ছাড়ি দেবো, এরপর কুড়া দেবো, এরপর মুখ দেবো। মানে গমের ভুসি, গুঁড়া, তারপর ছাটি, এগুলো দিয়ে মিক্স করাবেন। হ্যাঁ। কিন্তু এই যে খাবারগুলো গরুর জন্য আসলে কতখানি উপকারী বলে মনে করেন আপনি? মানে এটা খাওয়ালে ভাই দুধ দুধ হয়, আর না খাওয়ালে দুধ কম হয়। দুধ কম হয়? মানে এটাতে কি দুধ বেশি হয়? হ্যাঁ। আচ্ছা, এই যে এই পরামর্শ বা এইটা কিভাবে জানলেন আপনি যে এটাতে দুধ বেশি হয়? অনেক দুধ আশেপাশে দিয়ে সবাই খাওয়ায় দাওয়ায় লেগে করতে অভিজ্ঞতা আস্তে আস্তে ইয়ে করতে হবে। আচ্ছা, ঘাসের কি আবাদ টাবাদ করেছেন গরুর হ্যাঁ, জন্য? ঘাসে আবাদ করছি, জাম্বু ঘাস। কি ঘাস? জাম্বু ঘাস। জাম্বু ঘাস। কতটুকু জমিতে? 1 পাই ক্ষেত। 1 পাই। মানে এই কয়টা গরুর জন্য হয়? না ভাই, আবার অন্য ঘাস আছে, ওই যে কি ঘাস না তো রে,
অন্য ঘাস বলছি, নেপিয়ার ঘাস? নিপিয়ার নেপিয়ার ঘাস, হ্যাঁ আচ্ছা। আধা ভাইয়ের মতন। আদা পাখি, এই দিয়ে ঘাস আর কিনতে হয় না বাইরে থেকে? না ঘাস কিনতে হয় না। আচ্ছা, তো এই যে আপনি বলেন তো যে খামার নতুন যারা করতে চায় আসলে প্রশিক্ষণ নিয়ে করাটা ভালো নাকি আপনি যেভাবে শিখেছেন সেভাবে করাটা ভালো হবে? অনেক অভিজ্ঞতা জানলে ভালো হয়, মানে শিখে করাটা ভালো। শিখলে ভালো হয়। আচ্ছা, তো এই যে গরুর অসুখ বিসুখ হলে যখন এখন বুঝতেছেন যে দুইটা গরু খায় না, হ্যাঁ তো এই গরুর যখন অসুখ হয় তখন তো এভাবেই করেন তাই না? হ্যাঁ, তখন ডাক্তার নিয়ে আসেন, ডাক্তার নিয়ে এসে। মানে নিজেরা বুঝতে পারেন না যে আসলে কি রোগ হয়েছে। না আর ক্যালসিয়াম কি খাওয়ান আসলে? ওই ডাক্তার যেটা আমি লেখাপড়া কম জানি তো, যেটা ডাক্তার দেয় এটাই জানি। ডাক্তাররা যেটা দেয় সেটাই। হুম। তো এই যে আপনি বললেন যে বিদেশের চেয়ে অনেকটা ভালো আছেন, তো গরু পেলে এ পর্যন্ত কেমন আয় করেছেন? এই যে প্রথমে একটা ছিল না, একটাতে তিনটা হয়েছে ভাই। একটার থেকেই তিনটা হয়েছে? হুম। আর নতুন করে টাকা ঢুকাইতে হয়নি? না হ্যাঁ, নাই, আস্তে আস্তে কৃষিকাজ করি, আবার হ্যান্তে মিলাই দিলে তিনটা হয়েছে অনেক বর্তমানে। আচ্ছা। তো নতুন যদি কেউ শুরু করতে চায় যে আপনি যেরকম ভাবে সফল হয়েছেন, তারাও কি পারবে আসলে সফল হতে? চেষ্টা করলে পারবো। চেষ্টা করলে পারবো। চেষ্টা করলে- চেষ্টাটা কি কি করবে একটু বলেন না? অনেক চেষ্টা করতে হবে, টাকা পয়সার ইনকাম যেমন আছে তোর মধ্যে করতে হবে, এই জন্য। আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, গ্রামের মানুষ তো আসলে অনেকটা গোছায় কথা বলতে পারে না, তো তারপরেও আমরা জানার চেষ্টা করলাম যে আসলে বিশেষ করে আর নতুন খামারি যারা নতুন শুরু করতে চান তারা অবশ্যই পুরনো কোনো খামারির পরামর্শ নিয়ে যদি শুরু করেন এবং কাউকে সঙ্গে নিয়ে শুরু করেন তাহলে অবশ্যই সফল হতে পারবেন। তবে হ্যাঁ, গরুর নির্ণয়টা হলো মূল বিষয়। গরু কেনার সময় দেখে কিনবেন। গরু কেনাতে যদি আপনি জিতাতে থাকেন তাহলে অবশ্যই গরু পালন করেও জিততে পারবেন। এই প্রতিবেদনটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। সামনে এরকম নতুন নতুন প্রতিবেদন দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।